হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আজকের বিষয়বস্তু হলো ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ ল্যাঙ্গুয়েজকে নিয়ে আজকে আলোচনা করব। অর্থাৎ ল্যাঙ্গুয়েজের অর্থ কী, ল্যাঙ্গুয়েজটি কোথায় থেকে উৎপত্তি হয়েছে এবং এর ডেফিনেশন কী। এটিমোলজি অর্থাৎ ব্যুৎপত্তিগত। দ্য ল্যাঙ্গুয়েজ হ্যাজ বিন ড্রিভড ফ্রম ল্যাটিন ওয়ার্ড ল্যাঙ্গুয়া হুইচ মিন ট্যাঙ্গু, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ শব্দটি ল্যাটিন শব্দতে উৎপত্তি হয়েছে যার অর্থ হলো সাম ডেফিনেশন অফ ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজের ডেফিনেশন কি? অ্যাকর্ডিং টু ব্লক অ্যান্ড ট্রেগার্ড, এ ল্যাঙ্গুয়েজ ইজ এ সিস্টেম অফ এরিবিটারি ভোকাল symbols by means of which a social group operated। অর্থাৎ ব্লক অ্যান্ড ট্রেগার্ডসের মধ্যে ভাষা হচ্ছে সামাজিকের মধ্যে তার কণ্ঠে দ্বারা অপারেট তৈরি করে। অক্সফোর্ড ইংলিশ ডিকশনারি ডেফিনেশন অনুসারে ওয়ার্ড অ্যান্ড দ্য মেথড অফ কম্বিনেশন দেম ফর দ্য এক্সপিরিয়েন্স অফ থ্রোট, অর্থাৎ শব্দ এবং পদ্ধতি মিলিত হয়ে চিন্তাধারা প্রকাশ করাকে ল্যাঙ্গুয়েজ বলে। এবার হচ্ছে হোয়াট ইজ ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ কি? ল্যাঙ্গুয়েজ ইজ এ মিন বাই হুইচ হিউম্যান বিং এক্সপ্রেস দেয়ার থট থ্রু স্পিচ, অর্থাৎ মানুষ তার চিন্তা ভাবনাকে বাক্যের দ্বারা প্রকাশ করাকে ল্যাঙ্গুয়েজ বলে। এবার হচ্ছে নেচার অফ ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ ল্যাঙ্গুয়েজের প্রকৃতি কীরকম। ল্যাঙ্গুয়েজ ইজ লার্নড, ল্যাঙ্গুয়েজ ইজ রিলেটেড টু দ্য কালচার অফ সোসাইটি, ল্যাঙ্গুয়েজ ইজ স্পেসিফাইড, ল্যাঙ্গুয়েজ ইজ স্পেসিফিক ইউনিফর্মড, ল্যাঙ্গুয়েজ ইজ এ সিস্টেম, ল্যাঙ্গুয়েজ ইজ এ সিস্টেম অফ সিস্টেমস, ল্যাঙ্গুয়েজ ইজ এ সিস্টেম অফ symbols, symbols of language are vocal, symbols of language are hereditary, language is unique, ever changing, অর্থাৎ ল্যাঙ্গুয়েজটি পরিবর্তিত হয়। ল্যাঙ্গুয়েজ আর জেনারেলি অফ থ্রি টাইপস। ল্যাঙ্গুয়েজকে আমরা সাধারণত তিনটি ভাগে ভাগ করছি: ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অ্যান্ড থার্ড ল্যাঙ্গুয়েজ। আচ্ছা, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ কাকে বলে? ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইজ এ ল্যাঙ্গুয়েজ দ্যাট এ পারসন হ্যাজ বিন এক্সপোজড টু ফ্রম বার্থ or within the critical period of child's development, অর্থাৎ শিশু বিকাশের সময় বা জন্মের পর থেকে যে ভাষা শিখে তাকে সাধারণত ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বলা হয়। সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, এ পারসন সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইজ এ ল্যাঙ্গুয়েজ দ্যাট ইজ নট দ্য ফার্স্ট ল্যাঙ্গুয়েজ অফ দ্য স্পিকার বাট ইজ লার্ন লেটার উইদিন এ ক্রিটিক্যাল পিরিয়ড অফ ডেভেলপমেন্ট। সেকেন্ড ল্যাঙ্গুয়েজ প্রথম ল্যাঙ্গুয়েজ না, এটি পরে শিখে। আর ফরেন ল্যাঙ্গুয়েজ হলো, এ ফরেন ল্যাঙ্গুয়েজ ইজ এ ল্যাঙ্গুয়েজ নট কমনলি স্পোকেন দ্য কান্ট্রি অফ দ্য, অর্থাৎ যে ভাষা সাধারণত তার পরিবেশে বলা হয় না তাকে ফরেন ল্যাঙ্গুয়েজ বলে। ডিফারেন্ট বিটুইন দেম, অর্থাৎ এদের মধ্যে পার্থক্য। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ এবং ফরেন ল্যাঙ্গুয়েজ। এবার হচ্ছে অরিজিন অর্থাৎ উৎপত্তি, অর্থাৎ নেটিভ ল্যান্ড অর্থাৎ ভূমি থেকে। সেকেন্ড ল্যাঙ্গুয়েজ মে বি নেটিভ অর নট বি, ফরেন ল্যাঙ্গুয়েজ নট নেটিভ। ইনপুট রিচ আর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ নট রিচ বাট বেটার দেন ফরেন ল্যাঙ্গুয়েজ, ফরেন ল্যাঙ্গুয়েজ নট রিচ। অবজেক্টিভ লিটারেরি কালচারাল অ্যান্ড লিঙ্গুইস্টিক, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ লিঙ্গুইস্টিক অ্যান্ড ফরেন ল্যাঙ্গুয়েজ রাইটিং। আর এজ ফ্রম বার্থ, at young age and adult. Motivation natural, not as natural but also not artificial. Foreign language totally artificial. Practice reach are between first language and foreign language is poor. Social factor influence, second language influence and foreign language not. Number, first language one number, second language one or many number, or foreign language many. Success rate first language height, second language not as height first language, or foreign language for speed, repeat and more fast repeat. Nature of effort can be without conscious effort, both conscious and without conscious effort. Second language or foreign language must be conscious effort. Okay.